এরা এখন কলমি শাক খাচ্ছে। খুব মজা করে কলমি শাক খায় এরা। কি খাচ্ছ? আর এই দুটা বান্দাম তালি করতেছে, খাচ্ছে না। আর এদিকে মা খাচ্ছে। এরা কলমি শাক খুব মজা করে খায়। বাচ্চাগুলো খুব একটা জিনিস, ওই যে বাচ্চা। এদিকে হচ্ছে রাজাস আর ওই সিনাস। মোবাইলে তো গোলা গোলা কেন?